कवि प्रणाम তার কবিতা দিয়ে চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা স্থির জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎস মুখ হতে উচ্ছসিয়া উঠে যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধাই অজস্র সহস্রবিধ চরিতার্থ তাই যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারে স্রোত পথ ফেলে নাই গ্রাসি পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করিপিত ভারতের সেই স্বর্গে করু জাগরিত। নমস্কার।